নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্য। প্রত্যেক রবিবারের মতো চলে এলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেট। এখানে বন্ধুরা আপনাদের আজকে দেখাবো পশু পাখির খাবারের কি দাম যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আপনারা পেয়ে যাবেন কনুর পাখির মিক্স খাবার, যেটি পার কিলোয় আপনারা 200 টাকা করে পার কিলোয় পেয়ে যাবেন। পাল্লা নিতে চাইলে এটি আপনারা পাল্লা পেয়ে যাবেন 900 টাকা করে পাল্লা। এখানেও কিছু মিক্স খাবার রয়েছে, তার মধ্যে সূর্যমুখী রয়েছে, কিনারি রয়েছে, শ্যামাদানা রয়েছে, যেগুলি আপনারা পার কিলোতে 100 টাকা করে কিলো এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। যেটি কোকাটেল, লাভবার্ড, কনুর সমস্ত ধরনের পাখির খাবার। এখানে সূর্যমুখীর বীজ রয়েছে, যেটি আপনারা পার কিলোয় পেয়ে যাবেন 120 টাকা কিলো। পাল্লা আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা করে পাল্লায়, এগুলি আপনারা পেয়ে যাবেন। এখানে গম রয়েছে, যেটি পার কিলোয় আপনারা পেয়ে যাবেন 45 টাকা করে কিলো পেয়ে যাচ্ছেন। পাল্লা নিতে গেলে আপনারা এটা 200 টাকা করে পাল্লায় এটা আপনারা পেয়ে যাবেন। এখানে ভুট্টা রয়েছে, যেটি আপনারা কাটিং ভুট্টা পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির ভুট্টা দানাটা রয়েছে, যেটি আপনারা পার কিলোয় এটি পাচ্ছেন 45 টাকা করে পার কিলোয় পেয়ে যাবেন। পাল্লা নিতে চাইলে এটি আপনারা 200 টাকা পাল্লায় পেয়ে যাবেন। এখানেও মিক্স খাবার রয়েছে, সূর্যমুখী, কিনারি সমস্ত কিছু মিক্স দানা এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। খুবই ভালো দানাটা, কোয়ালিটিটাও খুবই ভালো। এখানে কিছু ধান রয়েছে, ধানটা আপনারা পার কিলোয় পেয়ে যাবেন। ধানটাও আপনারা 40 টাকা করে কিলোয় পেয়ে যাচ্ছেন। পাল্লা নিতে চাইলে এটি 180 টাকা পাল্লা। ছোলা রয়েছে, ছোলাও এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন, 80 টাকা করে কিলো পেয়ে যাবেন ছোলাটা। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন পাখির হ্যান্ড ফিডিংয়ের সব খাবার পেয়ে যাবে। র্যাবিটেরও খাবার এখানে প্যাকেট করা রয়েছে, যে প্যাকেটগুলো 30 টাকা করে প্যাকেটে পেয়ে যাবেন। তাছাড়া এখান দিয়ে আপনারা পাউডার পেয়ে যাবেন, পিমড়ের পাউডার 20 টাকা করে প্যাকেটের পাউডার রয়েছে। বাটি রয়েছে, বাটি 10 টাকা পিসে রয়েছে। ডজন নিতে গেলে 100 টাকা ডজনে পেয়ে যাবেন। 20 টাকা বাটি রয়েছে, ডজনে 200 টাকা করে ডজনে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন কনুর পাখির সব বাক্সগুলো পেয়ে যাবেন 500 টাকা করে। এখানে সানকনুরের সব বাক্সগুলো পেয়ে যাচ্ছেন। এখানে হাঁড়ি পেয়ে যাবেন, বদ্রিবাগের হাঁড়ি সব 40 টাকা করে বদ্রিবাগের হাঁড়ি এখানে সব পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের ফিঞ্চ পাখির সব খেলনাগুলো এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। 30 টাকা 40 টাকা করে পার পিসের পেয়ে যাবেন। এখানেও বাটি রয়েছে, বাটিগুলো 20 টাকা করে পিস। ডজনে নিতে গেলে 200 টাকা ডজন পেয়ে যাবেন। এখানে দানা সব প্যাকিং করা রয়েছে, 100 টাকা করে প্যাকেটে মিক্স দানা পেয়ে যাবেন, শ্যামা দানা পেয়ে যাবেন। ফেনা রয়েছে, ফেনা। এখানে কাঠের বাটিগুলো পেয়ে যাবেন 30 টাকা করে পার পিসে কাঠের বাটি পেয়ে যাবেন। মেডিসিনও বিভিন্ন ধরনের মেডিসিন, ভিটামিন, মাল্টিভিটামিন সবই এখান থেকে আপনারা কালেকশন করতে পারেন। পিঞ্চ পাখির ঝুড়ি রয়েছে, 30 টাকা পার পিসে পেয়ে যাবেন। ফেনা পেয়ে যাবেন, গিট রয়েছে, এখানে সিপা ওষুধও পেয়ে যাবেন, যেগুলি আছে 30 টাকা 50 টাকা করে প্যাকেট। র্যাবিটের খাবার রয়েছে 30 টাকা করে প্যাকেটে পেয়ে যাবেন। ফেনা এখানে পেয়ে যাবেন, প্যাকেট করা রয়েছে 40 টাকা করে প্যাকেটে ফেনাগুলো পেয়ে যাবেন। বাটি, বড় বাটিগুলো 20 টাকা পিস, ডজনে 200 টাকা। ছোটো বাটিগুলো 10 টাকা পিস, ডজনে 100 টাকা করে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের ফিডারগুলো পেয়ে যাবেন 30 টাকা 40 টাকা করে পার পিসে। ফিডারগুলো এখান থেকে আমরা কালেকশন করতে পারবেন, যেগুলি পিঞ্চ পাখি ও মুরগির দেওয়া যাবে। এখানে রয়েছে মিক্স দানা, যেখানে সূর্যমুখী, কুসুম দানা, কিনারি। এখানে মিক্স দানাটা পেয়ে যাবেন 120 টাকা করে পার কিলোতে। আপনারা এখান থেকে মিক্স দানাটা কালেকশন করতে পারবেন। পাল্লা নিলে এটি আপনারা 500 টাকা করে পাল্লায় পেয়ে যাবেন। এখানে রয়েছে কুসুম দানা, যেটি পার কিলোতে আপনারা পেয়ে যাবেন 100 টাকা কিলো। পাল্লা নিলে 450 টাকা করে কুসুম দানার পাল্লাটা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দানাটা আপনারা পেয়ে যাবেন 60 টাকা করে কিলোতে। পাল্লা নিলে আপনারা 280 টাকা করে অন্ধের কালো বড় দানাটা পেয়ে যাচ্ছেন, 280 টাকা পাল্লায় পেয়ে যাবেন।
এখানে সূর্যমুখী দানাটা আপনারা পার কিলোয় পেয়ে যাবেন 120 টাকা করে পার কিলোতে। পাল্লা নিলে আপনারা 500 টাকা করে পাল্লাতে সূর্যমুখীর দানাটা আপনারা কালেকশন করতে পারবেন। এখানে ধান রয়েছে, ধানটা আপনারা পেয়ে যাবেন 40 টাকা করে পার কিলোতে ধান পেয়ে যাচ্ছেন। পাল্লা নিলে এটি আপনারা 180 টাকা পাল্লায় ধানটা পেয়ে যাবেন। এখানেও অন্ধের বড় কালো দানাটা রয়েছে, যেটি আপনারা পেয়ে যাবেন 60 টাকা করে পার কিলোতে। পাল্লা নিলে এটি আপনারা পেয়ে যাবেন 280 টাকা করে পাল্লায় অন্ধের বড় কালো দানাটা পেয়ে যাচ্ছেন। এখানেও ধান রয়েছে, ধানের কোয়ালিটিটা খুবই ভালো, যেটি পার কিলোতে আপনারা পেয়ে যাবেন 40 টাকা পার কিলোতে। পাল্লায় আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকা করে ধানটা আপনারা পেয়ে যাবেন। এখানেও সূর্যমুখীর ভালো বড় দানাটা রয়েছে, যেটি আপনারা পার কিলোয় পাবেন 120 টাকা করে সূর্যমুখী দানাটা পেয়ে যাচ্ছেন। পাল্লা নিতে গেলে এটা আপনারা 500 টাকা করে পাল্লাতে সূর্যমুখী দানাটা পেয়ে যাবেন। এখানেও আপনারা গম পেয়ে যাবেন, যেটি পার কিলোতে আপনারা 45 টাকা করে পার কিলোতে গমটা পাচ্ছেন। পাল্লা নিতে গেলে এটি আপনারা 200 টাকা করে পাল্লাতে গমটা পেয়ে যাবেন। এখানেও ভুট্টা কাটিং ভুট্টাটা রয়েছে, যেটি 45 টাকা করে কিলোতে কাটিং ভুট্টাটা পাবেন। পাল্লা নিলে আপনারা পেয়ে যাবেন 200 টাকা করে পাল্লাতে কাটিং ভুট্টাটা পেয়ে যাচ্ছেন। এখানেও রয়েছে অন্ধের বড় কালো দানা, যেটি পার কিলোয় পাওয়া যাচ্ছে 60 টাকা, যেটি পাল্লা নিতে চাইলে আপনারা পেয়ে যাবেন 280 টাকা করে পাল্লাতে অন্ধের বড় কালো দানাটা কালেকশন করতে পারবেন। এখানে মুরগির মেষ পেয়ে যাবেন, গুঁড়ো মেষটা রয়েছে, যেটি পার কিলোতে পেয়ে যাবেন 40 টাকা। এটি পাল্লা নিলে 180 টাকা পাল্লায় পেয়ে যাবেন। এখানে কাটি মেষটা রয়েছে, যেটি পার কিলোয় পাবেন 60 টাকা। পাল্লা নিতে গেলে 280 টাকা পাল্লাতে এই মেষটা আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে কুসুম দানা, যেটি পার কিলোতে আমরা পেয়ে যাবেন 100 টাকা করে। কুসুম দানা কোয়ালিটিটা খুবই ভালো রয়েছে, যেটি আমরা পাল্লা নিতে চাইলে 450 টাকা করে পাল্লাতে কুসুম দানাটা আপনারা নিতে পারবেন। এখানে সূর্যমুখী দানাটা রয়েছে, খুবই বড় সাইজের দানাটা রয়েছে, যেটি 120 টাকা করে কিলোয় পেয়ে যাবেন। পাল্লা নিলে আপনারা 500 টাকা করে পাল্লাতে সূর্যমুখী দানাটা কালেকশন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি পাখির হার্ট রিলেটিভ ও পাখি ও তার খাবারের কি দাম যাচ্ছে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।